আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান, এটা 36 ইঞ্চি একটা সিলিং ফ্যান, হাই স্পিড ফ্যান। এটা বেরিংয়ের সমস্যা ছিল, তো আমরা এটা বেরিং চেঞ্জ করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েল লুপ কানেকশন করে রেখে দিয়েছি এবং বেরিং খুলে রাখছি। এখন তো আমরা নতুন বেরিং ফিটিং করে ফ্যানটাকে ফিটিং করব। তো আমরা এই ফ্যানটাকে কিভাবে ফিটিং করব সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিও কাজ শুরু করার আগে আমি যে কথাটা বলে থাকি, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই টেকনিক্যাল ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন তাহলে শুরু করা যাক। তো এখানে আমি বেরিং নিয়ে নিয়েছি দুইটা। আমরা প্রথমে বেরিংটা লাগাবো। তো এটা 62 সাইজ 2RS বেরিং। তো আমরা এই লুপের এইটাকে একটু এভাবে ভিতরের দিকে দিয়ে দেব, দেন এটাকে ভিতরে ঢুকাবো। চাপ দিয়ে বসিয়ে দিলাম এবং এটা একটা আমি পাইপ নিয়ে নিয়েছি এই বেরিংয়ের শেপ অনুযায়ী। এটা এইভাবে এখানে দিব, দেন আমি এটাতে হাতুড় দিয়ে বাড়ি দিব। তো আমি হাতুড় দিয়ে এটাতে বাড়ি দেব। তো এটা আমাদের ঘাটে বসে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন দ্বিতীয় বেরিং যেইটা আছে আমরা দ্বিতীয় বেরিংটা লাগাবো। তো দ্বিতীয় বেরিংটার সাইজ হচ্ছে 62। এটা 62 সাইজ, ছোটো সাইজটা যেটা তলে থাকে। এটা আমি তলার সাইডে বেরিংটা এইভাবে শেপে দিয়ে এভাবে হাতের উপরে রেখে হাতুড় দিয়ে একদম এই মাছ বরাবর আলতোভাবে প্রেস করব, বাড়ি দেব। তো চলুন তো এটাও কাটে বসে গেল। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, কয়েলটা আমাদের বেরিং লাগাইতে তো কয়েলে আঘাত করে। তো এই জন্য আমরা দেখব আমাদের কয়েলটা কি কোনো শর্ট হয়ে গেল কিনা, বডি হয়ে গেল কিনা। তো বডি চেক দেওয়ার জন্য আমি রোটরে এবং তারের এক সাইডে আরেক মাথায় দেখতেছি ধরে। তো না, বডি হয়নি, সিরিজ ল্যাম্পে দেখাচ্ছে না। তো এখন আমরা ফ্যানটাকে ফিটিং করব। ফিটিং করার জন্য প্রথমে আমরা এটা সুন্দরভাবে বসিয়ে দেব তলায়। তো বসানোর পরে এখানে আলতোভাবে একটু টাচ দিয়ে ধরাই দেব। তো ধরেছে এবং পিছন পাশে এখানে হাতুড় দিয়ে পেস্ট দেব।
তো দেখতে পাচ্ছেন বেরিংটা আমাদের ঘাটে ঘাটে বসে গেছে এবং ফ্যানটা ইজিভাবে ঘুরতেছে। তখন আমরা উপরের পাটটা লাগাবো। তো উপরের পাটটাও লাগানোর জন্য সেমভাবে এইভাবে করে আমরা একটা মার্ক করে রাখছি বডিতে। এই যে এখানে মার্ক করা দাগ দেখতে পাচ্ছেন এবং উপরের পাটে মার্ক করা আছে। তো আমরা মার্কে মিলিয়ে নিব। তো মিলে নেওয়ার পরে এটাকে আমরা আলতোভাবে বাড়ি দেব। এখন এখানে একটা নাট আগে লাগাই নেব। দেন অপর পাশে নাটগুলো লাগাই নেব। নাটগুলো একটা একটা করে সেমভাবে টাইট দিয়ে দিচ্ছি। তো এখন আমি আবার নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে দেবো। তো নাটগুলো টাইট দিয়ে দিলাম পুরোপুরি। আমি ঘুরে দেখতেছি কোথাও বাজে কিনা ভিতরে আর্মেচারের সঙ্গে। তো না, বুঝতেছে না। তো এখন আমরা লুপের তারগুলোকে বের করে নিব। নিয়ে আমরা এটাকে ফিটিং করে দেখব এটা ওকে হয়েছে কিনা। আমি লুপের তার বের করে নিলাম। তো ক্যাপাসিটার লাগাবো। ক্যাপাসিটারটা একটু ময়লা হয়েছে। ক্যাপাসিটারটা একটু পরিষ্কার করে নিই। ক্যাপাসিটারটাকে লাগাবো এখন।
আমরা এখন ক্যাপাসিটরটা কানেকশন করব। তো ক্যাপাসিটর কানেকশন করার জন্য স্টার্টিং এবং রানিংয়ের তার লাগবে। তো আমরা এটা একটা কমন হিসেবে ধরতেছি এবং আরেক স্টারিংয়ের এক প্রান্ত আমরা দিয়ে দেব ক্যাপাসিটরে এবং আরেকটা দেব ক্যাপাসিটরের আর এক প্রান্তে। তো এই দেখুন, এটা আমাদের রানিংয়ের একটা। তো আমরা এটা ক্যাপাসিটরের এক প্রান্তে দিয়ে দিয়েছি, আর স্টারিংয়ের অপর প্রান্তে আর একটা দিয়ে দিয়েছি ক্যাপাসিটরের মাথায়, এবং এখানে একটা কমন হিসেবে ব্যবহার করতেছি। তো আমরা এটাতে সিরিজ ল্যাম্প দিয়ে দেখব, চেক দিয়ে, যে আমাদের ফ্যান উল্টো ঘুরতেছে না ঠিকভাবে ঘুরতেছে। তো এই জন্য আমি এখানে কমনে এবং স্টারিংয়ে দিয়ে দেখব। তো আমাদের ফ্যানটা কিন্তু উল্টা ঘুরতেছে, আপনাদেরকে আমি দেখাই। দেখেন, আমার দিকে চলে আসতেছে ফ্যান, তো আমার দিকে চলে আসতেছে। তো এখন আমরা এটাকে ঠিক করব। তো এটা ঠিক করার জন্য যেটা করতে হবে, আমাদেরকে এখান থেকে স্টারিংয়ের এই তারটাকে খুলতে হবে এবং ক্যাপাসিটরের স্টারিংয়ের এখান থেকে এই রানিংয়ের তারটা খুলব এবং এই রানিংয়ের তারটাকে খুলে দিব। তো এই তারটা এখানে আসবে, যেটা কমনের সঙ্গে ছিল স্টারিংয়ের রানিংয়ের তার সেইটা, এবং এই ক্যাপাসিটরের সঙ্গে যে রানিংয়ের তারটা ছিল এটা আসবে আমাদের স্টারিংয়ের সঙ্গে। তো এটা আমাদের কমন প্রান্ত, এটাকে আমি দিয়ে দেব। তো এটা আমাদের কমন প্রান্ত। তো এখন আমরা দেখব আবার চেক দিয়ে যে আমাদের এখন দেখেন, এখন কিন্তু ঠিকভাবে ঘুরতেছে ফ্যানটা আমাদের। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এইভাবে আপনার ফ্যান আপনার ডান পাশে ঘুরবে। ডান পাশে ঘুরলে আপনার ফ্যান রাইট, আর যদি বাম পাশে যায় তাহলে রং, তাহলে উল্টো ঘুরতেছে ফ্যান। এটা বুঝতে হবে আপনাদেরকে। তো আমরা এবারে উপরে নাটটা লাগাই দিব। তো নাট লাগাই দিচ্ছি আমি। নাট লাগানো শেষ। এখন আমরা কানেকশন, তো কমন যেটা, এই যে কমন প্রান্তের সঙ্গে আমরা ফ্যানের নিউট্রাল হিসেবে ব্যবহার করব। তো এটাকে আমরা দিয়ে দিল লাগিয়ে নিউট্রালের সঙ্গে, এবং লাল তার যেটা, এটাকে আমরা দেব এই যে স্টার্টিং এবং ক্যাপাসিটরের আর এক প্রান্ত স্টার্টিংয়ের সঙ্গে। তো দিয়ে দিলাম। এখন আমরা টেপিং করে দেব। পিছলা হয়ে গেছে, যার কারণে কষ্ট তুলতে চাচ্ছিল না। তো আমরা এবার কমন প্রান্তে কষ্ট মেরে দেব।
তো দেখতে পেলেন এটা আমাদের ক্যাপাসিটরের এক প্রান্তে আমি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে রানিংয়ের তার, এবং আমরা এই যে ফ্যানের যে কমন করছিলাম যেটা 2 তার, যেটাতে এই যে এখানে 2 তার দেখতে পাচ্ছেন আপনারা, লাল এবং সবুজ। তো এটাতে দিয়ে দিলাম নিউট্রাল হিসেবে, এবং উপরে থেকে যে ফেজটা আসছে এই ফেজ এবং স্টার্টিং এবং ক্যাপাসিটরের আর এক প্রান্ত দিয়ে দিয়েছি ক্যাপাসিটরের এটার সঙ্গে। তো ক্যাপাসিটর কানেকশন আমাদের শেষ। এখন আমরা এটাকে তারগুলোকে একটু আটকাই দেব। তো আমি তারগুলোকে এইভাবে সুন্দরভাবে উপরের দিকে করে কেবলটাই দিয়ে আটকিয়ে দিচ্ছি। তো যাতে ফ্যানের সঙ্গে কোনো ঘর্ষণ না লাগে, এভাবে আটকিয়ে দিলাম। এভাবে আটকানোর পরে এখন আমরা লাইন দিয়ে দেখব আমাদের ফ্যানটা চলতেছে কিনা, সিরিজ লাইন দিয়ে। তো যদিও এটা হাই স্পিড ফ্যান, আমরা চেক দিয়ে দেখলাম। তো এখন যেহেতু বেরিং চেঞ্জ করছি, কোনো শব্দ হয় কিনা, এই জন্য আমি একটু চালিয়ে দেখব। তো দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু ঘুরতেছে। একটু হালকা একটু আওয়াজ হচ্ছে, তো এটা একটু এখন আমরা আবার একটু চেক দিয়ে দেখব। তো এটা তো এখন ঠিক আছে, আওয়াজ বসে গেছে, আর কোনো সমস্যা নাই। তো দেখতে পারলেন কিভাবে 36 ইঞ্চি ফ্যানের বেরিং চেঞ্জ করতে হয় এবং ক্যাপাসিটর কানেকশন করতে হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।